1 বিঘাতে আমনের ধান হয়েছে হলো 5 মণ 4 মণ আর এখন হয় হলো 30 মণ তে আপডেট কিছু সবাই চায় আপডেট কিছু আর ভালো কিছু থেকে ভালো কিছুই আসে ভাই যারা বাণিজ্যিক খামার করতে চাচ্ছে সেক্ষেত্রে ভালো মানের বাচ্চার বিকল্প নেই এখন তো সবকিছু আধুনিক হয়ে গেছে সেক্ষেত্রে এখন যদি পিছিয়ে থাকে মানুষ আমি মনে করি বোকামি হবে সোনা চাঁদি কিন্তু একই দোকানে থাকে জি চাঁদি 1 কেজি দিয়ে এখন তো মনে করেন যে 2 ভরি সমান হবে না দাম না সেটাই আমার কাছে নেওয়া লাগবে এমন কোনো কথা না চেষ্টা করবেন ভালো কিছু আমার থেকেও ভালো কিছু জি আমি যেগুলো কালেকশন করি ভালো তার থেকেও যদি ভালো কিছু পান নিয়ে নেবেন টাকা বড় ফ্যাক্ট না জি আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ফরহাদ হোসেন তথ্য সেবায় আপনাকে স্বাগত জানাচ্ছি প্রিয় দর্শক এই মুহূর্তে অবস্থান করছি নাটোর নলডাঙ্গা শাখারিপাড়া রুহুল আমিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে দর্শক আজকে আমরা রুহুল আমিন ভাইয়ের কালেকশনগুলো দেখবো আপনাদের দেখাবো সেই সাথে কোন কোন জাতের কালেকশনগুলো রয়েছে কীরকম দরদামে বিক্রি করছে বিস্তারিত জানানোর চেষ্টা করবো আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন আজকের প্রতিবেদনের পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক রুহুল ভাই জি ভাই প্রথমে ধরেছেন খুব চমৎকার দুটো খাসি জি ভাই আচ্ছা এটার বয়স কেমন দুটার এটার বয়স 7 মাস প্লাস 7 মাস প্লাস জি অসাধারণ ফিটনেস ভাই ফিটনেস মানে কি ভাই যিনি খাসি করেছেন আসলে ভুল করেছে যদি পাঠা রাখতো এটা যদি পাঠা রাখতো ভাই মিনিমাম মনে করেন যে 45-50 হাজার টাকার দাম হতো অনেক বড় ভাইরা অরিজিনাল খাসি চায় তো তাদের জন্য তার মানে লাকি গলা কম্বল চমৎকার পাঁচ আপনার কানগুলো অনেক লম্বা লম্বা পাগুলো অনেক লম্বা লম্বা 30 প্লাস হাইট আছে দুটো যদি একসাথে কেউ নিতে চায় দাম কেমন আসবে এটার 62,000 টাকা দাম চা দাম 62,000 টাকা 62,000 চা দাম আপনার কেয়ারিং খরচ কিয়ারিং খরচের বিষয়টা যেমন দাম যেমন ফিক্সড হবে কোনো বড় ভাই নিলে পরে কিয়ারিং খরচ বাঁচবে ইনশাআল্লাহ এটা যদি 1.5 বছর পালন করা যায় কি রকম ওয়েট হতে পারে এগুলা 1.5 বছর পালন করলে মোটামুটি দেখা যাচ্ছে লাইভ ওজন 120 কেজি হবে এটা একবারে 100% গ্যারান্টি দিয়ে গ্যারান্টি দিয়ে 1.5 বছর পালন করলে 120 কেজি ওয়েট হয়ে যাবে জি লাইভ ওয়েট হয়ে যাবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দর্শক যারা ভালো মানের ভালো পার্সেন্টের শখ করে খাসি পালন করতে চাচ্ছেন তারা এই দুটো খাসি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারবেন এখানে এসে নিতে পারবেন তো এখানে আসলে সবচেয়ে ভালো হয় সম্ভবত আসলে পারা আমরা আলহামদুলিল্লাহ আমাদের জন্য ভালো হয় ঠিক আছে অনেক বড় ভাইরা তার মানে ওই মনে করে কিন্তু এখন আর মনে করে না তার মানে আমরা তো পুরাতন হয়ে গেছি 12-13 বছর ব্যবসার বয়স তো দেখা যাচ্ছে আমাদের টাকা পাঠানোর সাথে সাথে কারেন্ট পিক আপ মনে করেন যে আজকে টাকা পাঠাবি এখন যদি টাকা পাঠা এই দুইটার জন্য এখন দিয়ে মনে করেন যে দিয়ে দিব যে কোনো জেলার দিয়ে দিই খালি কক্সবাজার বাদ দিয়ে ভাই কক্সবাজারে ছাগল দিতে পারি না আচ্ছা আচ্ছা দুটোর বয়স কেমন এখন এই দুইটার বয়স 7 মাস প্লাস 7 মাস প্লাস খুব চমৎকার দুটো খাসি দেখলাম পরবর্তী ছাগলটা আমরা দর্শককে দেখাই অবশ্যই রুহুল ভাই জি ভাই অসাধারণ একটা খাসি ধরছেন ভাই জি ভাই আসলে এরকম কালেকশন মিলানা খুব টাফ ব্যাপার হয়ে যায় ভাই জি 6 মাস দেখা যাচ্ছে যে 3 মাস 4 মাস পর পর এত ভালো কালেকশন এবং খাসি অন্তত খাসি এত ভালো খাসি পাওয়াই যায় না অনেক বড় ভাইরা তার মানে পর্যায়ক্রমে করে যে ভাই একটা খাসি ভালো মানের দিন বুঝতে পারছেন আসলে সবসময় পাওয়া যায় না আমি বলি যে ভাই আমার যখন কালেকশন হবে ইনশাল্লাহ তখন আমাদের ভিডিওগুলো দেখতে থাকবেন আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন আর আজকে আমার মোটামুটি দেখা যাচ্ছে যে আপনারা যেগুলো দেখবেন সব কিন্তু ভালো কালেকশন সুপার কালেকশন আর আমি নরমালি ছাগল আমি কিন্তু ভিডিওতে আনি না ভাই যেটা বাস্তব কথা যে এই 10-15 হাজার টাকা দামের ছাগল আমার নিয়েছি না যে আসলে যেগুলো ছাগল নিবে মানুষ ঠিক আছে এরা তো মনে করেন যে আশাবাদী কোনো না কিছু কিছু করতে হবে এই ছাগল দিয়ে যদি নরমালি ছাগল 10-12 হাজার টাকা দামের ছাগল নিয়ে কি আমাহুমুরি করবে কিছু করতে পারবে না বুঝতে পারছেন এটা আপনার কোন জাতের এটা হলো আপনার রাজস্থানী বাঘাতোতার ক্রস জি জি বয়সটা কেমন এটা বয়স 8 মাস প্লাস 8 মাস প্লাস জি এখন তো দাঁতে নেই না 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 এখনো দাঁতে নেই এই যে 32 ইঞ্চি হাইট আছে এই ছাগলের 8 মাস বয়স একটা আপনি ব্ল্যাক বেঙ্গলের ক্রস বলেন যমুনাপাড়ির ক্রস বলেন এগুলা ছাগল সম্ভব কি এর অর্ধেক হবে 8 মাস বয়সে জীবনেও সম্ভব করা না এটা
আসলে ডিজিটাল যুগ যত দিন যাচ্ছে তত উন্নত হচ্ছে, বুঝতে পারছেন? আগের আমলে আজ থেকে বিগত দিনে আপনি 50 বছর বিগত পিছনে চলে যান, আপনি দেখা যাচ্ছে 1 বিঘাতে আমনের ধান হয়েছে হলো 5 মন 4 মন, আর এখন হয় হলো 30 মন। তে আপডেট কিছু, সবাই চায় আপডেট কিছু, আর ভালো কিছু থেকে ভালো কিছুই আসে ভাই। যদি 1.5 বছর পালন করা যায় ওয়েট কিরকম আসতে পারে? মোটামুটি 120 কেজি হবে ভাই। 120 কেজি ওয়েট হবে। জি দর্শক, অসাধারণ। যারা শখ করে খাসি পালতে চাচ্ছেন, আসলে এরকম খাসি পালন করা উচিত যেটা আপনার ওয়েটে বেশি হবে, সেটা পালন কিন্তু লস নেই। ভাই যদি একটু বলতেন এটার দামটা কেমন আসবে? এটা 32,000 টাকা দাম। 32,000 টাকা দাম আসবে। দর্শক, অসাধারণ। যতই দেখছি অবাক হচ্ছি। 32,000 টাকা দিয়ে কেনার পরে রত্ন নিয়ে গেলেন আপনি, সেক্ষেত্রে দরদামের কি সুযোগ থাকবে ভাই? সামথিং কিছু করা যাবে ইনশাআল্লাহ। আপনার ক্যারিং খরচ আলোচনা সাপেক্ষে হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। দর্শক, যারা শখ করে খাসি পালন করতে চাচ্ছেন, শখের তোলা 80 টাকা। আর টাকা। এগুলা ছাগল পাললে ভাই বাড়ি মানুষ দেখতে আসা লাগবে ভাই, দেখতে আসবে। 1-1.5 বছরের বয়স যখন হবে সেখন মানুষ দেখতে আসা লাগবে যে না অমুকের বাড়িতে কি পালিচ্ছে। মানুষ ওই রাস্তাঘাট দিয়ে যাইতে শুয়ে থাকবি, বসে থাকবি, ঘুরবি, বেড়াবে, মানুষ কিন্তু এটা উপলব্ধি করবে না অমুকের বাড়িতে একটা খাসি পালিচ্ছে, কিন্তু আসলে অন্য জাতের। দর্শক, যারা বিশেষ করে শখ করে খাসি পালন করতে চাচ্ছেন, ভালো মানের খাসি আপনাকে ভালো টাকা দিবে, সেক্ষেত্রে এই খাসিটা আপনি সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। তো রুহুল ভাই, জি ভাই, চমৎকার সব খাসি দেখছি। পরবর্তী ছাগলটা আমার দর্শককে দেখে। অবশ্যই ভাই। চমৎকার কালার একটি খাসি। জি, এটা বয়সটা কেমন ভাই? এটার বয়স হলো 5 মাস। 5 মাস? জি। এটা কোন জাতের ভাই? এটা যমুনাপাড়ি আর তোতার ক্রস হয়েছে আর কি। যমুনাপাড়ি তোতার ক্রস? জি। এত চমৎকার হয় যমুনাপাড়ি তোতা? হ্যাঁ, এটা আপনার আসলে এগুলা করসের আপনার মাংস লাগে কিন্তু বেশি। আচ্ছা আচ্ছা, এগুলো মাংস লাগে বেশি। ওয়েট হয় সর্বোচ্চ। বয়সটা কেমন এর? এর বয়স 5 মাস। 5 মাস? জি। আলহামদুলিল্লাহ, 5 মাসই তো অনেক বড় হয়ে গেছে। জি জি জি। আচ্ছা, এর দামটা কেমন আসবে? এটার দাম? জি, এটার দাম 18,500 টাকা। 18,500? জি। খুবই চমৎকার। সে ক্যারিং খরচ? কিয়ারিং খরচ ফিক্সড দাম, এটা তো এটার ফিক্সড দাম। জি, ফিক্সড। এটা আমি কিয়ারিং খরচ দিয়ে দেবো ইনশাআল্লাহ। ক্যারিং খরচটা দিয়ে দেবেন 18,500 টাকা। দর্শক, যারা কম টাকার মধ্যে একটি সুন্দর খাসি চাচ্ছেন, খাসি পালন করতে চাচ্ছেন, তারা এই খাসিটি সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জি জি ভাই। জি ভাই, খুব চমৎকার দুটি বাচ্চা ভাই। জি ভাই, দুটো খাসির বাচ্চা? দুটি খাসির বাচ্চা ভাই। দুটোর বয়স কেমন এখন? এটার বয়স হলো 4 মাস প্লাস ভাই। 4 মাস? জি। ফিটনেস অসাধারণ দুটার। এরা কোন কোন জাতের দুটা? এটা হলো আপনার হরিয়ানার ক্রস, আর ওটা হলো তোতা শিরোহির ক্রস। তোতা শিরোহির ক্রস? জি। দুটো একই সাথে, খুবই সুন্দর। 4 মাস বয়সী। আপনার দামটা কেমন আসবে? এর দাম পড়বে, ফিক্সড দাম পড়বে 25,000 টাকা। 25,000 ফিক্স দাম? জি। দরদামের সুযোগ থাকবে না? জি। ক্যারিং 12,500 টাকা পিস ভাই। অনলি এই 4 মাস বয়স্ক আপনার দেখা যাচ্ছে যে ভালো মানে খাসির বাচ্চা, এগুলো পড়বে হলো 12,500 টাকা পিস পড়ছে। জি। ক্যারিং খরচ? ক্যারিং খরচটা আলোচনা সাপেক্ষে। আলোচনা সাপেক্ষে, আলহামদুলিল্লাহ। কোনো বড় ভাই মনে করে যদি আমি অর্ধেক দিব কিংবা পুরোটাই দিব, দিতে পারবে, সমস্যা নেই। আর যদি কাজে অর্ধেক দিয়ে দিব, সমস্যা নেই। তো দর্শক, যারা শখ করে খাসি পালন করতে চাচ্ছেন, এই দুটি বাচ্চা খুব কম টাকার মধ্যে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। ভাই, চমৎকার দুটা খাসি দেখলাম। পরবর্তী ছাগল দর্শক দেখাই। রুহুল ভাই। জি ভাই। দুটো অসাধারণ কালারের বাচ্চা। জি। এটা কোন জাতের ভাই দুটা? এটা তোতাপুরি ভাইয়া। তোতাপুরি? জি। অসাধারণ, কিন্তু পার্সেন্ট তো মোটামুটি 90 প্লাস। জি জি জি, 90 প্লাস। কালারটা ভিন্ন আসছে যদিও, অনেকে বলবে যে এটা যমুনাপাড়ি কালার আসছে। জি। এইটার তোতার কালার আসছে। মুখের ব্যান্ড দেখলে সবাই বুঝে যায় আর কি, বুঝতে পারবে ব্যান্ড দেখে এবং ছাগল হলো ব্যান্ড দেখে, ফিটনেস দেখে বুঝতে হবে। জি। দুটোর বয়স কেমন এখন? এটার বয়স হলো 4 মাস প্লাস। 4 মাস প্লাস? জি। অসাধারণ, অনেকে বলবে কিন্তু 6 মাস বয়স। জি জি, অনেক বড় বড়, কিন্তু অনেক বড় হয়। জি, অনেক বড়। পুরি জাতের ছাগলগুলো অনেক বড় হয়। জি জি। অনেক সময় যেগুলো হাই ক্রসের, সেগুলো তো আমার অরিজিনাল চেয়ে দেখা যাচ্ছে একটু বড়ই হয়ে যায়। দুটো একসাথে দাম কেমন আসবে? 32,000 টাকা দাম। 32,000? জি। দরদামের সুযোগ থাকছে না? দরদামের তেমন সুযোগ নাই ভাই। ফিক্স দাম? ক্যারিং খরচ? ক্যারিং খরচটা দেখা যাচ্ছে আদাদি করে দিব। আদাদি? জি। আলহামদুলিল্লাহ। দর্শক, যারা তোতাপুরি হাই ক্রস জাতের বাচ্চা খুঁজছেন, তারা এই দুটি বাচ্চা সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। ভাই, চমৎকার দুটি পাটি দেখালেন। আমরা পরবর্তী ছাগল দর্শক দেখে। অসাধারণ সুন্দর দুটি বাচ্চা। জি। এটা কোন জাতের ভাই দুটা? এটা তোতার ক্রস ভাই। তোতার ক্রস? জি। বয়সটা কেমন? এটার বয়স 4 মাস প্লাস। 4 মাস প্লাস? জি। 3 মাস সময় লাগবে হিটে আসতে। তো সেই ক্ষেত্রে দুটা যদি কেউ একই সাথে নিতে চায়, দাম কেমন আসবে? একসাথে নিলে 25,000 টাকা দাম। 25,000? জি। দরদামের সুযোগ?
দরদামের সুযোগ তেমন নাই, কোনো বড় ভাইরা রিকোয়েস্ট করলে 500 টাকা 1000 টাকা এরকম কমা দিয়ে আচ্ছা আর কি। আর কেয়ারিং খরচ? কেয়ারিং খরচ দিয়ে দিব ভাই। দিয়ে দিবেন? জি আলহামদুলিল্লাহ। কেয়ারিং খরচ কিন্তু অনেক টাকা পড়ে যায় ভাই। জি। দেখা যাচ্ছে যে 25,000 দাম, তাতে কেয়ারিং খরচ বাদ দিলে দাম চলে আসবে মোটামুটি দেখা যাচ্ছে 2টা ছাগল পাঠানা দিয়ে আরো 15,000 টাকা লেস করে দেন। লেস করলে 1500 টাকা লেস করলে 23,500 23,500 টাকা দাম পড়বে। জি বুঝতে পারছেন? জি। তো এই ঘটনা হলো কেয়ারিং খরচ আমার এখান থেকে যে অটো দিয়ে বাস স্ট্যান্ডে নিয়ে যায় এখানে 500 টাকা লাগে, আর ওখান থেকে দেখা যাচ্ছে 2টা ছাগল পাঠাতে দেখা যাচ্ছে 400-500 টাকা করে পিস লাগে। আচ্ছা, কেউ যদি ভেঙে নিতে চায়, ভেঙে কি দেওয়া যাবে? ভেঙে নিলেও দেওয়া যাবে, 13,000 টাকা পিস পড়বে। 13,000 টাকা পিস পড়বে? জি, ভেঙে নিলে 13,000 টাকা। কারণ হলো যে ভাই আপনি বললেন 25,000 টাকা দাম, কিন্তু দেখা যাচ্ছে একটা ছাগল নিয়ে যেতে লাগে 500 টাকা লাগবে, 2টা নিয়ে যেতে 500 টাকা লাগবে। জি, অটো ভাড়া। যারা তোতাপুরি জাতের বাচ্চা খুঁজছেন, খুব সুন্দর পার্সেন্টের ভালো মানের, তারা 2টি বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারবেন। চমৎকার কালারের একটি ছাগল ভাই। জি। কোন জাতের ভাই? রাজস্থানী বাঘাতোতা ভাই। রাজস্থানি বাঘাতোতা? জি। এত চমৎকার কালার, মানে অসাধারণ এক কথায়। ফিটনেসও দারুণ ফিটনেস, এবং আপনার মুখ পাঞ্চ ফিটনেস অসাধারণ। তো সেই ক্ষেত্রে আপনার বয়সটা কেমন? এটা 4 মাস প্লাস ভাই। 4 মাস প্লাস? জি। 4 মাস যেহেতু বয়স, আপনার 3 মাস সময় লাগবে হিটে আসতে। বাচ্চা থেকে 2টো করে হয়? 2টা করে বাচ্চা হয়। তবে যে চমৎকার কালার ভাই, এর সাথে যদি অরিজিনাল ভালো মানের পাঠা দেওয়া যাবে। জি, একবারে 100 বাচ্চা আসবে। বাচ্চা 100 আসবে ভাই। আপনার দামটা কেমন আসবে এটার? 15,500 টাকা দাম। 15,500? 15,500 টাকা দাম ফিক্সড? কেয়ারিং খরচ আমি দিয়ে দেবো ভাই। বাংলাদেশে যে প্রান্তে নিই কেয়ারিং খরচ দিয়ে দেবো। আলহামদুলিল্লাহ। দর্শক যারা ভালো পারছেন, আসলে এই ছাগলটা অফারের মতোই, এই ছাগলের দাম কিন্তু আরো বেশি। জি, কিন্তু অফারই অফারের মতো দিচ্ছেন, অনেকটা অফারের মতো। যারা বাণিজ্যিক খামার করতে চাচ্ছে সেক্ষেত্রে ভালো মানের বাচ্চার বিকল্প নেই। এখন তো সবকিছু আধুনিক হয়ে গেছে, সেক্ষেত্রে এখন যদি পিছিয়ে থাকে মানুষ, আমি মনে করি বোকামি হবে। যারা ভালো পার্সেন্টের বাচ্চা খুঁজছেন, এইটি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এসেও নিতে পারেন। গোল্ড ডায়মন্ড ধরেছেন ভাই? জি। এটা কোন জাতের ভাই? এটা হলো তোতাপুরি ভাইয়া। তোতাপুরি? জি। চোখ ধাঁধানো ছাগল। বয়সটা কেমন এখন? 8 মাস প্লাস। 8 মাস প্লাস? জি। অসাধারণ ফিটনেস। এখন দাঁতে নেই? না না, হিটে আসছিল তো একবার হিটে আসছিল। প্রথম হিট মেরে দিয়েছেন, দ্বিতীয় হিট আসে না? এবার দ্বিতীয় হিট আসে না, 2-4-5 দিনের মধ্যে হিটে চলে আসবে ইনশাআল্লাহ। দামটা কেমন চাচ্ছেন এটা? এটা 28,000 টাকা দাম। 28,000? জি। দরদামের সুযোগ বলতে আহামরি কিছু নাই, কোনো বড় ভাইরা রিকোয়েস্ট করলে কিছু আর কি হালকা কিছু দরদামের সুযোগ থাকবে। কেয়ারিং খরচের বিষয়টা হলো আলোচনা সাপেক্ষে। দর্শক, অসাধারণ ফিটনেস, যেগুলো ফিটনেস ভালো তো বাচ্চা ভালো, আর বাচ্চা ভালো সেই ক্ষেত্রে অবশ্যই মা লাগবে ফিটনেস ভালো। এটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে আপনি অর্ডার করে নিতে পারবেন, এখানে এসে নিতে পারবেন। সোনা চাঁদি কিন্তু একই দোকানে থাকে। জি। চাঁদি 1 কেজি দিয়ে এখন তো মনে করেন যে 2 ভরি সমান হবে না দাম না। সেটাই। তো এই জিনিসগুলা ছাগল প্রেমিক ভাইরে দেখতে হবে, চিনতে হবে। এতটা ভিডিও দেখে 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 এমন জায়গা তেমন কিছু করবেন না। দেখা যাচ্ছে চেষ্টা করবেন, আমার কাছে নেওয়া লাগবে এমন কোনো কথা না। চেষ্টা করবেন ভালো কিছু, আমার থেকেও ভালো কিছু। জি, আমি যেগুলো কালেকশন করি ভালো, তার থেকেও যদি ভালো কিছু পান নিয়ে নেবেন। টাকা বড় ফ্যাক্ট না। ভালো জিনিসের মূল্য আছে, দাম আছে, আপনার কাছে, আমার কাছে, সবার কাছে আছে। সব শেষে ধরেছেন একদম অসাধারণ একটি অরিজিনাল ছাগল। এটার বয়স কেমন ভাই এখন? এটা 9 মাস প্লাস। 9 মাস প্লাস? জি। শুনলাম যে বিক্রি হয়ে গেছে, যদিও আপনি দেখাতে চাইলেন না, আমি জোর করে। হ্যাঁ, আমি দেখাতে চাইছিলাম না, যে আসলে যারা ভালো জিনিস কিনে, বুঝতে তাদের আরো আগ্রহী। তার মানে ভালো কিছু, আরো ভালো কিছু, আরো আপডেট কিছু চায়। আর নরমালি চায় না লোকজন, এখন চায় আপডেট কিছু। টাকা সাবজেক্ট না, কিন্তু জিনিস হইতে হবে। এরকম জিনিস ইচ্ছা করলে কয় পিস দিতে পারবো, ইচ্ছা করলে যদি আমাকে কয় যে এখন 2 পিস দেন, সম্ভব তো না, পারবেন না, আমাকে সময় দিতে হবে। কারণ অরিজিনাল ছাগলগুলো খুবই কম পাওয়া যায়। জি জি। তো আমরা ক্রসটাই বেশি পাওয়া যায়, কারণ হচ্ছে অরিজিনাল থেকে ক্রসটা চলে আসে, অনেক সময় ক্রসগুলো বিক্রি করে দেয়, অরিজিনালগুলো রেখে দেয়। বিশেষ করে এটা সামনে ধরার মূল কারণ হলো যে আমার অনেক দর্শক আছে যারা কিন্তু প্রতিনিয়ত অরিজিনাল ছাগল চায়। সেই ক্ষেত্রে কেউ যদি চায় সংগ্রহ করে দিতে পারবে অবশ্যই ইনশাআল্লাহ। বিটল, জি, তারপর শিরোহী, যমুনা পাড়ি, এগুলো অরিজিনাল যদি চায় কেউ, যে আমি অরিজিনাল সংগ্রহ করে দিতে পারবেন। চেষ্টা করবো ভাই। অনেকেই দেখা যায় একটা খামার আছে, তার মধ্যে অরিজিনাল আমার এটা প্রয়োজন, সেক্ষেত্রে আপনাকে নক করতে পারে। অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের রুহুল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।